2 লক্ষেরও অধিক কাস্টমার হওয়াতে আমরা দিচ্ছি এই হাই পাওয়ারের ব্লেন্ডার মেশিনটা মাত্র 999 টাকায় গিফট প্রাইসে। পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখানে আমি দিচ্ছি ধনিয়া, তাছাড়া পাশাপাশি আরও অনেকগুলো নিয়ে আসছি, চাল নিয়ে আসছি, ডাল নিয়ে আসছি, মরিচ, জিরা সবগুলো আজকে আপনাদেরকে আমি পাউডার করে দেখাবো। দিচ্ছি আপনার শুকনা মরিচ, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বাসা বাড়িতে। এই যে চালটাকে এখন আমরা পাউডার করে দেখাবো। এখন দিচ্ছি ডাল, ডাল গুঁড়ো করে দেখাবো। এই যে চালটাও এখন গুঁড়ো করে নিচ্ছি, এটাতে ধনিয়াগুলো গুঁড়ো করে নিচ্ছি। এখানে দিচ্ছি জিরা, এটা হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়াটা, এটাতে হচ্ছে চালের গুঁড়া, চালকে গুঁড়ো করছি। এটাতে হচ্ছে মরিচ গুঁড়ো করা হয়েছে। এখানে হচ্ছে ডাল, ডাল গুঁড়ো করে দেখাচ্ছি। এই যে দেখেন একদম পাউডার। জিরা একদম পাউডার। তাই দেরি কিসের? যার প্রয়োজন অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি অর্ডার করুন এবং হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন। অবশ্যই প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের সামনে থেকে খুলে চেক করে দেখে নেবেন।